শীত আসছে, ওয়েদার চেঞ্জের সময় সর্দি কাশিতে বাচ্চাকে কাপ সিরাপ খাওয়াবেন? সাবধান। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে 2 বছরের কম বয়সী শিশুদের কাশির সিরাপ দেওয়া যাবে না। 5 বছরের বেশি বয়সীদের শুধুমাত্র প্রেসক্রাইব করা যাবে। কেন এই নিষেধাজ্ঞা? কেন ড্রাগ কন্ট্রোল বোর্ডের এই তৎপরতা? কারণ গত কয়েকদিনের মধ্যে কাশির সিরাপ খেয়ে 2 রাজ্যে 12 জন শিশুর মৃত্যু হয়েছে। মধ্যপ্রদেশে মৃত্যু হয়েছে 9 জনের, রাজস্থানে মৃত্যু 3। এই পরিস্থিতিতে কোলরিফ সিরাপ বিক্রিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তামিলনাড়ু সরকার তদন্তে নেমে জানতে পেরেছে সেসক্স ফার্মার কোলরিফ সিরাপে বিষাক্ত রাসায়নিক পাওয়া গেছে। এতে ডাইএথিলিন গ্লাইকল বা ডিইজি আছে 48.6%, যা নির্দিষ্ট সীমার অনেক বেশি। এই ডাইইথিলিন গ্লাইকল থেকেই তৈরি হয় গ্লাইকোলিক অ্যাসিড। ডাইইথিলিন গ্লাইকল কিডনির মারাত্মক ক্ষতি করে, শিশুদের ক্ষেত্রে তা বিপজ্জনক। বিশেষজ্ঞরা বলছেন দীর্ঘদিন ওই সিরাপ ব্যবহারের ফলেই কিডনি বিকল হয়ে শিশুদের মৃত্যু হয়েছে। 2021 সালে সিরাপ নিয়ে সতর্ক করেছিল কেন্দ্রীয় সরকার। 4 বছরের নিচে শিশুদের ডেক্সোমেথোফ্রেন দেওয়া নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু কে শোনে কার কথা? দেশে এই নিয়ে নানা প্রশ্ন উঠেছে। 2022 সালে গাম্বিয়া ও উজবেকিস্তানে ভারতের তৈরি কাপ সিরাপ খেয়ে অনেক শিশুর মৃত্যু হয়েছিল। এ নিয়ে সতর্ক করেছিল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হুও। কিন্তু কোনো কোম্পানি বন্ধ হয়নি, এমনকি কাউকে শাস্তি দেওয়াও হয়নি। সাময়িকভাবে অভিযুক্ত কোম্পানির কিছু ডিভিশন শুধু বন্ধ হয়, আবার সময় পেরোতেই তা কাজ শুরু করে। সব দেখেও যেন কিছুই দেখে না কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। যখন কিছু ঘটনা ঘটে তারা শুধু সতর্কতা বার্তা জারি করেই ক্ষান্ত থাকে। এদেশে বছরের পর বছর এক ঘটনা ঘটেছে, কিন্তু টনক নড়ছে না কেন্দ্রীয় সরকারের। বরং এক শ্রেণীর কোম্পানি মুনাফা লুটছে, আর গিনিপিগ হচ্ছে হাজারো শিশু। এই পরিস্থিতি বদল কিভাবে আসবে তার উত্তরই খালি মিলছে না। কলকাতা টিভি।